হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আসলে তোমরা সবাই ভালো আছো? নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও। তো গাইস, আজকে আমরা যে বাইকটির রিভিউ দিতে যাচ্ছি সেটা হলো এফজেডএস ভার্সন 2, যেটা 2023 সালেও চলছে। এই বাইকটা বছর আগে ডিসকন্টিনিউ হওয়ার কথা ছিল, তবে হয়নি। এই বাইকটি লঞ্চ করা হয়েছে 2015 মাঝে লঞ্চ করা হয়েছে। তো এই বাইকটার ভার্সন 3 বের হয়েছে, ভার্সন 4ও লঞ্চ হতে চলেছে। তবে এখন পর্যন্ত এই বাইকটি ডিসকন্টিনিউ করা হয়নি, কারণ এই বাইকটি ভালো চলছে, এখনও মানুষ নিতেছে, এই জন্য এই বাইকটি ডিসকন্টিনিউ করা হয়নি। এই বাইকটার কিছু ব্যাড সাইড হলো, সর্বপ্রথম বলবো এর হেডলাইটে এখনও হ্যালোজেন ইউজ করা হয়েছে। তবে আপনারা ইচ্ছা করলে এলইডি লাগাই নিতে পারবেন আলাদা করে। তো এর ব্যাক লাইটেও হ্যালোজেন এবং সাইড লাইটেও হ্যালোজেন ইউজ করা হয়েছে। এবং এর মিটারে অনেক ইনফরমেশন দেওয়া হয়নি, যেটা এখনকার এফজেডএস ভার্সন 3 সেটাতে অনেক কিছুই দেওয়া হয়েছে। তবে এটার মিটার এখন আগের মতোই রয়েছে। দ্বিতীয়ত এর ব্রেকে শুধু এফজেডএস ভার্সন 3 ডিস্কটাই দেওয়া হয়েছে, তবে এটার ব্রেকে এবিএস দেওয়া হয়নি। তো এবিএস না দেওয়ার কারণে ব্রেকটা অনেক ভালো লাগেনি আমার কাছে। তো চলেন এই ইঞ্জিন পারফরমেন্স সম্পর্কে জেনে নেওয়া যাক। এর ইঞ্জিন 149 সিসির 4 স্ট্রোক 2 ভালভ এসওইসি ইঞ্জিন। 2 ভালভ হওয়ার কারণে এর রেডি পিকআপটা একটু কম হবে। এই ইঞ্জিনটি ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 13.2 PS, যেটা 8000 RPM উৎপন্ন করে, এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 12.8 নিউটন মিটার, যেটা 6500 RPM উৎপন্ন করে। এই বাইকটির স্টার্ট হিসেবে রাখা হয়েছে খালি সেলফ, কিক স্টার্ট দেওয়া হয়নি, কারণ এটা এফআই ইঞ্জিন, তো কিক স্টার্ট না দিলেও চলবে। এই বাইকটিতে কুলিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে এয়ার কুল সিস্টেম, যেটা অন্যান্য বাইকেই থাকে। তবে এর দামটাও কিন্তু কম হয়নি, যেটা 2 বছর আগে এটার দাম ছিল 2 লাখ, এখন বর্তমানে এটার প্রাইস নিয়ে যাওয়া হয়েছে হলো 2,30,000। এটা আমার মতে এত দাম দিয়ে এরকম একটা বাইক নন এবিএস আমার মতে নাই বেটার হবে। তবে আপনারা যদি মেনটেন করে চলতে পারেন তাহলে নিতে পারেন এই বাইকটি। তবে এটার মডেলটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, এবং সিট কমফোর্টটাও। এর সিট হাইট দেওয়া হয়েছিল 795 mm, গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল 165 mm, এবং এই গাড়িটির ওয়েট দেওয়া হয়েছিল 133 কেজি। এবং এই গাড়িতে ফুয়েল ক্যাপাসিটি হিসেবে দেওয়া হয়েছে 12 লিটার, এবং অয়েল রিজার্ভ দেওয়া হয়েছে হলো 2 লিটার। তো পরবর্তী এর টায়ার সাইজ, এর ফ্রন্টে ইউজ করা হয়েছিল 100/80/17 টিউবলেস টায়ার, এবং ব্যাকে ইউজ করা হয়েছিল 140/60/17 ব্যাক টায়ার ইউজ করা হয়েছে, যেটা কর্নারিং করতে এই বাইকে অনেক সুবিধাই হবে। এই বাইকের ব্রেক ফ্রন্টে ইউজ করা হয়েছিল 282 mm ডিস্ক, এর ব্যাকে ইউজ করা হয়েছিল 220 mm ডিস্ক। তবে ব্রেকিং ভালো হবে যদি এটাতে সিঙ্গেল চ্যানেল এবিএসও দেওয়া থাকতো, তাহলে এর ব্রেকিংটা আরও অনেক সুন্দর করা যেত। তবে এই বাইকটি এখন আমার মতে না নেওয়াই বেটার, এই দামের মধ্যে, প্রাইসের মধ্যে না নেওয়াই বেটার, 2,30,000-এর মধ্যে। তবে আপনার যদি ইচ্ছে থাকে তাহলে নিতে পারেন। তো যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।